আরে দিদা, তুমি এত কষ্ট করে শাক কাটছো, দাঁড়াও আমি এক্ষুনি তোমার শাক কাটার জন্য একটা মেশিন বানিয়ে আনছি। বন্ধুরা, ছুরি দিয়ে শাক কাটতে দিদার অনেক কষ্ট হয়, এখন তো আমাকেই দিদার জন্য একটা শাক কাটার মেশিন বানিয়ে দিতে হবে। কিন্তু বন্ধুরা, আমার মা একদিন বলেছিল, যদি তুই এরকমই সবসময় সব বয়স্ক মানুষদের সাহায্য করিস তাহলে সবাই তোর ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করবে। কিন্তু বন্ধুরা, তোমরা তো আমার ভিডিওতে লাইক সাবস্ক্রাইবই করো না। প্লিজ বন্ধুরা, তোমরা এই ভিডিওতে একটা লাইক সাবস্ক্রাইব করে দাও। আরে বাহ, এই দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে দিদার শাক কাটার মেশিন একদম তৈরি হয়ে গেছে।